আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আজকে একটি 1109 টাটা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা 1109 টাটা 19 ফিট বডি। গাড়িটা দেখেন, গাড়ির ক্যাবিনটা মোটামুটি ঠিক আছে, সামনের চাকা মোটামুটি ভালো, শুধু পিছনের সাইডটা টায়ার নিতে হবে। গাড়ির নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ট 114616। গাড়িটা 2011 মডেল, ম্যানুয়াল স্টার্টিং, পাওয়ার নেই গাড়ির মধ্যে। গাড়ির 19 ফিট বডি। গাড়িটা মূলত 16 ফিট ছিল, 19 ফিট করা হয়েছে। যদি কারো ভালো লাগে জানাবেন। গাড়ির মালিক পক্ষ দাম চা হচ্ছে 9 লাখ টাকা। মোটামুটি ভালো কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা রানিং পাবেন, গাড়িটা রানিং। গাড়ির বসা গাড়ি কিনলে যে বৈশা থাকে, এটা বসা গাড়ি না, এটা রানিং গাড়ি পাবেন আপনারা। 9 লাখ টাকা দাম। যদি হয় আপনারা জানাবেন, কমেন্ট বক্সে আপনারা জানাবেন, রিপ্লাই দেব। দেখেন, ছবিতে ভালো করে দেখেন, ভিডিওতে গাড়িটা যদি পছন্দ হয় তাহলে জানাবেন।